আজকে ইবাদুল হকের কবিতা পড়ছি। ইবাদুল হক থাকেন ভগবান গোলায়, মুর্শিদাবাদ জেলায়। সেখান থেকে আবার এসেছি ফিরে নামে একটি পত্রিকা বহুকাল যাবৎ প্রকাশ করছেন, এখন তার সঙ্গে এবং পুনশ্চ নামেও একটা পত্রিকা প্রকাশ করেন। ইবাদুলের সঙ্গে অত দূরে থাকলেও আমার পরিচয় বহুকালের। উনি আমার নাকতলার ফ্ল্যাটেও এসেছিলেন, আমি অফিসের ট্যুরে মুর্শিদাবাদে গেছি অনেকবার, কিন্তু ভগবান গোলায় যাওয়া হয়নি। নানান জায়গায় গেছি, এমনকি ওই সুবিমল বসাকের মাসি থাকতেন তার বাড়িতেও গেছি এর সময়, হামরি আন্দোলনের সময়। আর অফিসের ট্যুরে তো স্ত্রীকে নিয়েও গেছি মুর্শিদাবাদে, গ্রাম গ্রাম জীবন দেখাবার জন্য। এবাদুলের কবিতা পড়ি। এবাদুল আমার দুটো বইও প্রকাশ করেছেন, একটা তো এই হাংরির ইস্তাহার সংকলন পাওয়া যেত না যেটা উনি প্রকাশ করেছেন, আর একটা উনি প্রকাশ করেছেন আমার অতিবাস্তব গল্প গাছা, যেগুলো আর কি ম্যাজিক রিয়েলিজম নিয়ে আমি কিছু গল্প লিখেছিলাম, সেগুলো একত্রিত করে উনি প্রকাশ করেছিলেন। এছাড়াও আবার এসেছি ফিরের একটি সংখ্যায়, সে বোধ হয় 10 বছর হয়ে গেল, তিনি আমার লেখালেখি নিয়ে একটা ক্রোড়পত্র বের করেছিলেন, এবং সম্প্রতি আরেকটি সংখ্যা প্রকাশ করেছেন যাতে আমার লেখালেখি নিয়ে, মানে সাম্প্রতিক লেখালেখি নিয়ে ক্রোড়পত্র প্রকাশ করেছেন। এবাদুলের কবিতা তো আগে পড়িনি, তাই সুযোগ পেলুম আজকে পড়ে এবাদুলের কবিতা, কয়েকটা কবিতা সংগ্রহ করেছি ওনার পত্রিকা থেকে, এটা পড়ছি এবং পুনশ্চ থেকে। কবিতার নাম জল ও মৃত্যুর গল্প। জলের কোনো রং নেই, জলের প্রাণ আছে, নড়ে চড়ে ছুটে ছুটে যায় দিক বিদিক। অবশ্য মানুষের এখনো অত্যন্ত অভ্রান্ত চিন্তা প্রসিদ্ধ চৈতন্য জলই জীবন, আর্সেনিক যুক্ত জল একটু মিষ্টি স্বাদ, আয়রন ব্যাকটেরিয়ার ঘনত্ব জলকে আরো সুমধুর করে তোলে। জল উপাদেয় হয় আমাদের সকল জীবনে, জলের তামাশা জলই জানে। নদী জল এপার ভাঙে উপার গড়ে, ঘর বাড়ি খায় করে তোলে জীবন সংশয়, সংশয়ের মধ্যে লুকিয়ে থাকে জলের ইতিবৃত্ত। মরা কাঠ আর ছুটন্ত জলরাশির সাথে সক্ষতা হয় না কোনোদিন। আসলে জলের সক্ষতা মাছ, মাছরাঙা, কানাবক আর কিষানগঞ্জের মাঝি মাল্লান। ও মাঝি ভাই সামাল সামাল, তালগাছ প্রমাণ ঢেউ, নদী কাঁপে, নৌকো কাঁপে, কাপের মাঝখানে পড়ে হাবুডুবু খায় মাছ শিকারীর দল। জল তুমি এত কাপ শিখলে কোথায় হে, নাকি তোমার জন্ম কাপের গভীর গর্ভে। জলের কাপ দেখতে দেখতে যখন আমরা যারা যাব সমুদ্র তার নদীর বাড়িতটে, তখন জলকে আর মন্দ লাগে না, জলের ঢেউয়ে ঢেউয়ে ছুটে যেতে মন চায়। যাই চল যাই সমুদ্র গভীর দেশে, কারা বসে বসে উনুনে ফু দিচ্ছে, ভাত ফুটছে, মৎস্যকন্যারা হাড়ির কানায় এসে মেরে যাচ্ছে ঘায়। নদীটা জানে না, বুঝি জানে জল সব সব কিছু, নদীর ভেতরের অচিন জগৎ তার খবরও জানে জল। জল যেদিন তুমি মরবে তার কতদিন পরে মৃত্যু হবে আমাদের।